আজকের এই ভিডিওর এখনকার এই জায়গাটা যারা যারা দেখতেছেন তারা মোটামুটি জানতে পারবেন যে চেন ক্লিন রাখাটা কতটা জরুরি। কারণ আমি এতদিন যে কাজটা করতাম, আমি চেনে রেগুলার লুপ করতাম, এন্ড আমার ধারণা ছিল আমার সত্যি কথা এরকম, যেটা নিজের দুর্বলতা বলতে আমার লজ্জা একদমই লাগে না। কেউ মানেন চাই নাও মানেন, মানে এই বাইকটা নিয়ে ভালো খারাপ অনেক রকম তর্ক বিতর্ক মার্কেটে আছে। অ্যান্ড সবচেয়ে প্রথম এটার যে খারাপ দিক আসে সেটা হলো এটার ব্রেকিং। কিন্তু আমার সত্যি কথা এটার ব্রেকিং নিয়ে কোনো কমপ্লেন নাই, এখনো পর্যন্ত আমি এটার ব্রেকিং এ ফুলফিল স্যাটিসফাইড। এখন এটাকে R15 বা অন্য বাইকের সাথে MT-15 বা অন্য কোনো বাইকের সাথে তুলনা করলে একটু ব্রেকিং তো এদিক সেদিক লাগবেই। অ্যান্ড লং ট্যুরের জন্য এর চেয়ে ভালো বাইক মানে আমার কালেকশনে সত্যি কথা নাই। আমার যে কটা বাইক আছে ওর মধ্যে মোটামুটি দিস ওয়ান ইজ দ্য বেস্ট ওয়ান। অ্যান্ড বেস্ট ওয়ান বাইকে একটা বেস্ট একটা নাম্বার প্লেটও লাগছে, কিন্তু নাম্বার প্লেট যখন ওরা লাগায় তখন এই পেছনের স্ক্রু এগুলো এত মানে ফাউল ভাবে লাগায়, এত ঢিল ভাবে লাগায় যে কোনো সময় খুলে পড়ে যেতে পারে। আর এই সাইডের ফ্রেমটা এত বাজে দেয় যেটা লং রোডে খুলে পড়েও যেতে পারে এরকম আমার মনে হয়। প্লাস কেউ যদি বাড়ি টাড়ি দেয় তাহলে এখানে মোটামুটি এটা বাঁকা হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এই কারণে এটা আজকে লাগাবো একটা ফ্রেম। অ্যান্ড এই বাইকটা একটা প্রবলেম পাচ্ছি, সেটা হলো বাইকটা যখন এমনিতে চলে বা আমি যদি স্টার্ট অফ করে, আমি জানি না সাউন্ডটা শোনাইতে পারবো কিনা, একটু সামনে পিছিয়ে নিলে, আচ্ছা কিছুক্ষণ চলার কারণে এখন হইতেছে না, বাট নিউট্রাল বা যদি আপনি ক্লাচ ধরে রাখেন মানে চাকা ঘোরা অবস্থায় ওই টাইমটা ঘর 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 মনে হয় যে জেনারেটর চলতেছে। অ্যান্ড আমি এটার জন্য চেন টাইট দিছি, চেন ঢিল করছি, বিভিন্নভাবে চেক করছি। অ্যান্ড লাস্ট আমাকে আসলে কার বুদ্ধি কখন কাজে লাগে বলা যায় না, খুব জুনিয়র একজন মেকানিক, সে বললো যে ফ্রন্টের স্প্রকেটটা বের করে এটা খুলে দেখার জন্য যে আসলে এই জায়গার অবস্থাটা কি। পেছনেরটা ওকে আছে, সামনেরটার যদি দাঁত ছোট হয়ে যেয়ে থাকে তাহলে হয়তো ঘষা খেয়ে দেন এরকম আওয়াজ হতে পারে। তো এই হচ্ছে এটার অবস্থা। অ্যান্ড লং ট্যুরের ব্যাপারে কথা বলতে বলতে যেহেতু ভিডিওটা স্টার্ট করা, যে বাইকটা আমার লং ট্যুরের জন্য পছন্দ, লং ট্যুর আবার হইতে যেতেছে। অ্যান্ড এবারের ট্যুরটা হবে 250 থেকে 350-র মধ্যেই থাকবে আশা রাখি। অ্যান্ড আমার বাইকের অডো কত হইল, বাইকের অডো হচ্ছে 4568, তার মানে 5000 হওয়ার পর এটার একটা ফুল রিভিউ তো দিবই। অ্যান্ড আমার ট্রিপ 1-এ হচ্ছে 633, এটা আসলে কোনো ভ্যালুয়েবল স্টেটমেন্ট না। ট্রিপ 2-তে 673, তার মানে আমি 1000 কিলোর উপরে চালাবো না, আর 700 300, তার মানে এই ট্যুরটা যে ইঞ্জিন অয়েল আছে এটা ইঞ্জিন অয়েলের আমার মানে মাপকাঠি 673। তাহলে ইঞ্জিন অয়েল কি এসে বদলাবো নাকি এখন বদলায় যাবো বুঝতেছি না। যদিও লং রোডে ট্রিপ করছি এর আগেরটা, অ্যান্ড লং রোডে ক্লাচ কম ধরা হয়, আর ক্লাচ যত বেশি ধরবেন ইঞ্জিন অয়েল তত ওই ক্লাচ প্লেটটা ক্ষয় হয়ে বা পুরে দেন কালো হইতে শুরু করবে, টেম্পার যাইতে শুরু করবে। তারপর পারফরমেন্স এখনো ভালো পাইতেছি। চলেন একটু ওয়ার্কশপে যাই। মেইন কাজ হচ্ছে নাম্বার প্লেটটা লাগাইতে হবে, মানে নাম্বার প্লেটের ফ্রেম লাগাইতে হবে, একটা স্ট্রং ফ্রেম যাতে লং রোডে পড়ে না যায় নাম্বার প্লেট। অ্যান্ড আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হলো চেন ঠিকঠাক করতে হবে। অ্যান্ড আরেকটা জিনিস দেখি ইঞ্জিন অয়েলকে আসলে ফেলবো কিনা। আমি চাইছিলাম এটা 5000 কিলোতে একটা মাস্টার সার্ভিস দিব, অ্যান্ড আমার মনে হয় ওইটা করাই একবারে ভালো হবে। কারণ এখন একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, আবার তখন মাস্টার সার্ভিসের সাথে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ না করলে না কিরকম মনে হয় যে কিছু একটা আধুরা রয়ে গেছে। এই হলো অবস্থা। অ্যান্ড ওভারঅল বাইকের সাথে এক্সপিরিয়েন্স আমার ভালো, কারণ দেখছেন তো আমি এক্সপেরিমেন্ট করার জন্য R15 নিয়েও লং ট্যুর করছি, MT নিয়েও লং ট্যুর করছি, কিন্তু আমার কাছে এই 4V চেয়ে লং ট্যুরে ভালো পারফরমেন্স সত্যি কথা। মানে বাইকের ইঞ্জিন পারফরমেন্স না, অনলি ওভারঅল যে ব্যাপারটা সেইটা। কারণ এই বাইকের সিটিং পজিশন থেকে শুরু করে এটাতে যে পরিমাণ জিনিসপত্র ক্যারি করা যায়, 1 জন 2 জন চাইলে 3 জন যে কোনো সময়, মানে ফুল আপনি একটা 100 150 200 300 কিলো। বা আমি যখন কক্সবাজারই যাই, আমার যাওয়ার পরে মনে হয়েছে যে আমি বাস থেকেই নামছি, মানে এত রিল্যাক্স বাইক চালায় আসছি, এরকম কোনো ফিলই হয় নাই। অ্যান্ড এটার সিটিং পজিশনটা একটু সামনের দিকে হালকা গুজো, MTর মতো অত স্ট্রেট না, যে কারণে বাতাসটাও অত যে একদম MTর মতো লাগে তা না। সরি, আমি অন্য বাইকের সাথে আবার এটার তুলনা দিয়ে ফেলতেছি, বাট আমার চোখে মানে বাংলাদেশে বাজেটের মধ্যে বেস্ট বাইক হচ্ছে এইটা। এই 2 লাখ আমি যখন কিনছিলাম 2,08,000 মানে 7,900 ছিল, 2,07,900 টাকায় এত ফিচার, মানে দিস ওয়ান ইজ দ্য বেস্ট ওয়ান। অ্যান্ড মিটারে একটু বেশি ফাংশন দিতে গিয়ে ওর আওতার বাইরে চলে গেছে ব্যাপারটা, মিটারের অনেক কিছুই ঠিকঠাক মতো সার্ভিস দিতে পারে না, এটা বাজে করছে, এটা স্বীকার করতেই হবে। আর শুরুতেই তো শুনলেন যে বাবু ভাইকে ফোন দিলাম, সেও বেড়াইতে গেছে ভৈরব। অ্যান্ড বাবু ভাইয়ের সাথে আজকে দেখা হবে না, বাট আমার বাইকের কাজ করাইতেই হবে, কারণ কালকে খুব সকালে প্রায় আমরা চেষ্টা করবো 6টা-7টার দিকে এখান থেকে বের হয়ে যাওয়ার। অ্যান্ড এখন কিছু বলতে চাচ্ছি না, শুধু আমার কুষ্টিয়ার ব্লগ যারা দেখছেন আসার সময় অনেক বলে দিছিল যে আমাদের একটা রিসর্টে ইনভাইটেশন আছে, অ্যান্ড আমরা হয়তো 5 থেকে 6 জন যাব।
কে কে যাবো এখনো পর্যন্ত জানি না, শুধুমাত্র লাবিব ভাইয়ের ব্যাপারটা জানি, অ্যান্ড বাকিদের ব্যাপার এখনো পর্যন্ত জানি না। সবকিছুই জানতে পারবো কালকের ব্লগে। জানতে হলে চোখ রাখুন আর সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। চলেন ওয়ার্কশপে যাই। আমাদের আব্দুর রহমান ভাই যেটা করছে, ছোটখাটো একটা টেস্ট রাইড দেওয়ার পরে এটার মধ্যে বলছে যে চেনে প্রচুর পরিমাণ বালু আছে আর কি। আর এই যে হাই রে ময়লা বালু টালু দিয়ে তো ভরে গেছে অবস্থা। স্পকেট তো কাটে নাই? না না না, আসলে কাটে নাই না, এটা ওয়াশ করলে ঠিক হবে। মোটামুটি দাঁত সবগুলোই ঠিক আছে, প্রচন্ড পরিমাণ ময়লা চেনে, তাহলে তো চেন ওয়াশ করলেই ঠিক হয়ে যাবে। টাইট ঠিক আছে না? ঠিক আছে, কালকে কিন্তু 200 কিলোমিটারের জন্য বাইরামো আবার। সমস্যা নাই, কোনো সমস্যা নাই, 5 কিলোমিটার ঘুরে আসবে। যাক, তাহলে এই দিক থেকে মোটামুটি শান্তি। আর এটা নিয়ে নিছি ভাই, এটা লাগাই দিতে হবে। সবচেয়ে সিম্পলটা আমার কাছে এটাই সবচেয়ে স্মার্ট লাগে, এই বড় বড়গুলা ট্যাপ লাগে। Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, make a change, in my mind, hit the lane, commit and climb, the only way to win at life. I never miss, that's fact, taking big swings, bitch, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got time to kill, I got time to feel, I took the red pill, I know life's short so I wanna live real, but how's it supposed to feel? ওকে, এখন যখন শ্যুট করতেছি তখন মোটামুটি বাইকের চেনের কাজ অ্যান্ড নাম্বার প্লেট পুরোপুরি রেডি, ভেতরে বাইরে ওয়াশার দিয়ে সেইভাবে লাগানো হয়েছে। অ্যান্ড বাইকটা একটু ময়লা আছে, অ্যান্ড এতটুকু ময়লার জন্য আর ওয়াশে উঠাবো না, কারণ হচ্ছে বিকেলটা নষ্ট করতে চাই না। সময় 4:34, অ্যান্ড বিকেলটা একটু ঘুরবো, আর যতটুকু ময়লা আছে এতটুকু আমি রাতে একটু ধুয়ে নিব কালকে সকালে বের হওয়ার জন্য। এই পা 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 ঢুক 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 ঢুক, ইয়েস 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 ইয়েস, ঢুকে গেছি, উঠে গেছি বাইকের উপরে। রেডি, 1 2 3। আজকের এই ভিডিওর এখনকার এই জায়গাটা যারা যারা দেখতেছেন তারা মোটামুটি জানতে পারবেন যে চেন ক্লিন রাখাটা কতটা জরুরি। কারণ আমি এতদিন যে কাজটা করতাম, আমি চেনে রেগুলার লুপ করতাম, অ্যান্ড আমার ধারণা ছিল আমার সত্যি কথা এরকম, যেটা নিজের দুর্বলতা বলতে আমার লজ্জা একদমই লাগে না। আমার ধারণা ছিল যেটা চেনে লুপ করলে অতিরিক্ত ময়লা যেটা ওইটাতে এমনিতে চেন থেকে যেহেতু লুপ ছিটে ছিটে বডিতে বা চাকার রিমে লাগে, সেহেতু ঠিকঠাক মানে ওগুলা পড়ে যাওয়ার কথা, অ্যান্ড আবার যখন লুপ করব শুধু লুপটাই থাকার কথা, মানে ময়লা লুপ নিয়ে পড়ে যায় এরকম একটা ধারণা ছিল। ব্যাপারটা আসলে তা না। ব্যাপারটা হলো যদি আপনারা কেউ গাড়ির গিয়ার অয়েল চেনে ইউজ করেন, সেই ক্ষেত্রে এই সুবিধাটা কিছুটা পাবেন, কারণ গিয়ার অয়েল বালু পেলে ওটা নিয়ে পড়ে যায়, মানে চেন ড্রাই হয়ে যায়। কিন্তু লুপটা হচ্ছে অনেকটা গ্রিজ টাইপের, অনেকটা আলকাত্রা টাইপের, একদম ময়লা নিয়ে লেগে থাকে, অ্যান্ড ওইটার কারণে এরকম ঘর ঘর আওয়াজ হইতেছিল। আর এখন যদি বাইক এরকম গিয়ার থাকা অবস্থায় আমি ক্লাচ ধরে সব ছেড়ে দেই, মানে আমার কাছে মনে হইতেছে যে আমি কোনো চার্জের বাইক চালাইতেছি, কোনো সাউন্ড নাই। আর এতদিন ঘর ঘর করতেছিল, ঘর থেকে বের করার সময় কট করতেছিল, মানে মনে হইতেছিল যে চেনটার কষ্ট হইতেছে, একদম এরকম মনে হইতেছিল। ওরে সঞ্চয় ভাই ফোন দিছে, যাই হোক সঞ্চয় ভাইয়ের ফোনটা অটোই রিসিভ হয়ে যাবে, যেহেতু আমার কমিউনিকেটর লাগানো আছে, 4টা রিংয়ের পরে অটো রিসিভ হয়ে যাবে, দেখবেন আপনারা। এখনো এই 4 নাম্বার রিং গেল, এখন রিসিভ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ সঞ্চয় ভাই, কেউ ঘুমাইছিলেন? গতকাল রাতে আমার সাথে সঞ্চয় ভাইয়ের দেখা হয়েছিল, অ্যান্ড সঞ্চয় ভাই বলতেছিল যে আজকে কোনো প্ল্যান করবো কিনা। অ্যান্ড ওনার এরকম হয়, ওনার যেদিন ছুটি থাকে, কিরে ভাই ওনারা কি আড্ডা দিবে এখন? ও ইয়েস, দেখেন আড্ডা হইতেছে। মানে এক হইলো এই কারণে জ্যাম আরও বেশি লাগে, দুজনের ভুল খুঁজতে গিয়ে মানে পুরো রোডটা ব্লক হয়ে থাকে। যাই হোক সঞ্চয় ভাই বলছিল আজকে কোনো জায়গায় বের হওয়ার জন্য, কিন্তু ছুটির দিনে উনি এই টাইমটা ঘুমায় যায়, অ্যান্ড ফোন দিলে কখনোই ধরে না। এই প্রবলেমটা রেগুলারই পাই আমরা। যাই হোক, এই চেনের ব্যাপারটা আসলে চেনটাকে কেরোসিন তেল দিয়ে হোক, পানি দিয়ে হোক, বা যেটা রিয়েল মানে এটার পরিষ্কার করার সিস্টেম, ইভেন চেন ক্লিনার পাওয়া যায় ব্রাশ সহ, ওইগুলা কিনে যদি পরিষ্কার রাখতে পারেন, যাদের ডাবল স্ট্যান্ড আছে আর যাদের মেইন স্ট্যান্ড নাই, শুধু সাইড স্ট্যান্ড, তাদের একটু প্রবলেম। তাদের
তাদের আসলে ওই যে ওই স্ট্যান্ডটা কিনে নিতে হবে এগুলা করতে হলে, অথবা দোকানে নিয়ে করতে হবে। এখন একটা বাইক চালাতে গেলে আসলে এই খুচরা মেনটেনেন্সগুলো যদি না করেন, এই ছোটোখাটো মেনটেনেন্স, তাহলে পারফরমেন্সে অনেক পার্থক্য পাবেন। আমার এটা আমি মেইন পারফরমেন্সেও একটু ল্যাক পাইতেছিলাম। এখন কালকে ট্যুরে দেখা যাবে যে আসলে মেইন পারফরমেন্স ঠিক আছে কিনা। আর এমনিতে আসার পর একটা মাসাজ সার্ভিস তো দিব। ওকে, তাহলে এই তো চলেন আমরা বের হই। অ্যান্ড সঞ্চয় ভাই আসতেছে, আরিফ ভাইকে ফোন দিয়ে দিচ্ছি, উনিও বের হইতেছে। বিকেলটা একটু সুখে শান্তিতে কাটানোর চেষ্টা করি, কারণ আবার বেশ কয়েকদিনের জন্য সবার কাছ থেকে একটু আলাদা হয়ে যাইতে হইতেছে। সবাই আমার উপরে খুব বিরক্ত যে আমি কেন এত ট্যুর করতেছি। আর আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন তারা রোজাতে দেখলেও আমি রোজার আগেই শ্যুটগুলো করে রাখছি, কারণ হচ্ছে আমি চাই না যে আমার এই প্যাকেজ নাটক, আমার এই প্যাকেজ ভ্লগ, আমার এই প্যাকেজ ড্রামা, আমার এই প্যাকেজ আপনাদের সাথে সম্পর্ক বা যাই বলেন, যেই নামে এটাকে ডাকেন, এটা বন্ধ থাকুক, এটা আমি চাই না। কারণ রোজার মধ্যে প্রথম 8-10টা রোজা খুব কষ্ট হয়, মানে ব্লগ করতে কষ্ট হয়। এমনি রোজা তো আমি এনজয় করি, বাট এইবার এই জন্য আমি আগে থেকে একটু এই শ্যুটগুলো করে রাখতেছি যাতে রোজার মধ্যে গ্যাপটা না যায়। ওকে, তাহলে চলেন আমরা ঘুরতে যাই। আমরা সবাই এখানে এসে এই দোকানে একসাথে হয়ে গেছি। এখানে চা নাই, অ্যান্ড আমাদের এসওএফ, আমাদের আগের জিক্সার, আমাদের নতুন জিক্সার, আমাদের ফোরভি, এবার সবাই মিলে একসাথে একটু বের হই, বিকেলটা নষ্ট না করি। 5:24 সময়, এই তো। কারণ অনেকদিন পর সঞ্চয় ভাইকে দেখা যেতেছে থুতনির মধ্যে ক্যামেরা লাগায় ঘোরাঘুরি করতেছে। যাই হোক, আমি আস্তে কথা বলার কারণে কেউ আমার কথা শুনতেছে না। আগে একটা সময় উত্তরাটাকে মনে হইতো অনেক বড়, এক কোণা থেকে আরেক কোণা অনেক দূর মনে হইতো, কিন্তু এখন যেটা হয়েছে উত্তরার এক কোণা থেকে আরেক কোণা অনেক ছোট মনে হয় মোটরসাইকেলের কারণে। অ্যান্ড আমাদের একটা মোটরসাইকেল পুলিশে ধরছে। আচ্ছা, উনি ছুটে আসুক, তারপরে যাই। এই জায়গাটায় সার্জেন্ট দাঁড়ায় থাকে, আর এখন তো পুরো হলুদ সার্জেন্ট দাঁড়ায় আছে। ওই পুলিশ, আরে এখন পেপার দেখবে। ও পিছনে পিলিয়ন হেলমেট ছাড়া, তো এই জন্যই ঝামেলাটা করছে। ছোটখাটো একটা ইনসিডেন্টের পরে আমরা আবার এখন রওনা হয়ে গেছি। এই ডিয়াবাড়ি থেকে বের হওয়ার এই জায়গাটা বেরিবাঁধের মোড়ে। আজকে তো অনেকগুলো সার্জেন্ট ছিল, 2জন ছিল, একজন টিআই ছিল, একজন সার্জেন্ট ছিল, 2-3জন কনস্টেবল ছিল। অ্যান্ড আজকে একদম মানে কাঁচা বেঁধে নামছে। আর মাসের শেষ তো, মাসের শেষে মোটামুটি এরকমই হয়, মাসের শেষ দিকে প্রচুর বাইকের উপরেই এই হামলাগুলো হয়। এছাড়াও মাইক্রোবাসও ধরতে ছিল। কিন্তু মজার ব্যাপার হলো হেলমেটের জন্য কেস দিল হচ্ছে ডাম্পিং, বা যেটাকে র্যাকার চার্জ বলে। মানে আইন দেখাতে গিয়ে এটা কি বেআইন হইতেছে না? আমার তো মনে হয় হেলমেটের জন্য হেলমেটের কেস করাই উচিত। অ্যান্ড হেলমেট যে পেছনে পরা নাই তাকেও ছেড়ে দিল, অ্যান্ড সে আবার উঠে চলেও গেল। মানে ওই রিসিট নিয়ে নাকি আজকে আর অন্য জায়গায় ধরবে না, এরকম বললো আর কি। মানে পিলিয়ন এরকম বললো, পুলিশ না। বাট উচিত তো না এটা, তাই না? আসলে হেলমেটের কেস যদি দেয়, হেলমেট যতবার হেলমেট ছাড়া পাবে ততবারই দেওয়া উচিত। এবং আমার যেটা মনে হয় যে 2জনকে আর উঠতে দেওয়াই উচিত না। যাই হোক, এগুলা বলতে থাকলে ন্যায় নীতির কথা বাদ দিয়ে এখন সময় হলো 5:40, আর আমরা এখন বিরুলিয়া ব্রিজে যাব, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো। আর এখন যখন সময় 6:21, তখন আমি বাইকের ডাবল স্ট্যান্ডের উপরে বসা ছিলাম। হ্যাঁ, আমরা এদিক থেকে বের হয়ে যেতেছি বেশ শীতল বাতাসে। আমরা একদম খুল ঠান্ডা খুল হয়ে গেছি, খুল। আর এবার ক্ষুধা লাগছে, এবার আমার ইচ্ছা হইতেছে ডিম ভাজা খাওয়ার জন্য। ডিম ভাজা, পরোটা, এগুলা একটু খেয়ে দেন চলে যাব বাসায়, কারণ যেহেতু কালকে বের হইতে হবে আর সময় অনেক হয়েছে, গোছগাছ করতে হবে, বাইক ধুইতে হবে। তাহলে চলেন এদিক থেকে বের হই। অ্যান্ড ডিম ভাজা পরোটা তো খাবো, এগুলা আর ভিডিওতে শেয়ার না করি। এগুলা আজকের ভিডিও এখানে শেষ করে দিই, কারণ সামনে রিসর্টের ভিডিও যেহেতু আসতেছে, সেহেতু খাওয়া দাওয়া, থাকা, রুম সবকিছুই তো শেয়ার করব, সুইমিং পুল অ্যান্ড এই জিনিসগুলোই তো নর্মালি থাকে। তাহলে রিসর্টের ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করে দিচ্ছি আজকের এই ভিডিওটা। হোপ ভিডিওতে কোনো না কোনো কিছু ভালো লাগছে, যেটা থেকে একটা লাইক আমি পেতেই পারি। অ্যান্ড যদি চ্যানেলে নতুন হন, যদি এটাই আপনার প্রথম ভিডিও হয় এই চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার, প্লিজ। অ্যান্ড দেখা হচ্ছে তাহলে এরকম এই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি, ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill bro. Check the mic and make sure it sound right, boys. It sound right, boys.